এই কি কাটিং কি কাটিং সেলফি কাটিং সেলফি কাটিং আচ্ছা আচ্ছা সেলফি কাটিং দেখি দেখি মামা কয় টাকা খরচ হয়েছে সেলফি কাটিং এ 40 টাকা আর আগে আচ্ছা আচ্ছা তো তুই কোথায় থাকিস কোথায় থাকিস? টংডরা হ্যাঁ টংডরা কয় টাকা নিছে এই কাটিং দিতে কয় টাকা নিছে 30 টাকা 30 টাকা কই পাইছিলি 30 টাকা কই পাইছিলি 30 টাকা বাইতো দিছে বাড়ি থেকে দিছে তোর আব্বু কি করে তোর আব্বু কি করে আমার আব্বু এখানে নাই ও তো তোর বাসা থেকে গালি নি কেউ বকা দেয়নি কেউ তুই এরকম করছিস যে ও আচ্ছা আচ্ছা মা কি করে ঠিকা লাগা ঠিকা লাগা এই কাটিংটার নাম কি আরেকবার বলতো বল দেখি কি ও এই এই ছোট তোর চকলেট খাওয়াবো তো তো আরেকটু ভাইবা দে আয় কার দেন না কার্ড দিব না টাকা দিব না এই জল অল্প করে দিলে ধরে নেই কয়টা কাট দিলে না এই শোন কোন ক্লাসে পড়িস তুই পড়ালেখা করিস তো এই কাটিংটা দিতে কে বলছিল ও আচ্ছা আমার একটা লাগে আবার দেখি এই মুখ তো এদিকে একটু ঘুর তোর একটু আচ্ছা আচ্ছা তো তোর এইটা নেটে পাবলিশ করবো সমস্যা তোর হ্যাঁ ইউটিউবে ছেড়ে দেবো আজকে আজকে ইউটিউবে পাবলিশ করবো তোর দেখে দেখে আরও যেন অনেকেই কাটে হ্যাঁ তুই কিছু বলবি এই গেলে একটা হুন্ডা জৌত দিস এমন টান দিস না এই হুন্ডা আটকে রাখছে ওই জায়গায় এই শোন শেখ পন্ডিত এই এদিক বল তোর এই চুল কাটিং এর নামটা একটু তুই জোরে বল না বল দেখি তুই বল এই তুই বল সেলফি কাটিং কি কাটিং সেলফি কাটিং আচ্ছা আচ্ছা দেখি সেলফি কাটিংটা এটা হচ্ছে সেলফি কাটিং আচ্ছা আচ্ছা সেলফি কাটিং তুই সবার উদ্দেশ্যে কিছু বল এই চুলটা আর কে মানে মানুষজন কাটবে কিনা বল না এই কাটিং কি তুই আবিষ্কার করছিস সেলফি কাটিং হ্যাঁ হ্যাঁ তুই হঠাৎ কি মনে করে এরকম করে তুই মানে সিদ্ধান্ত নিলি কাটার হ্যাঁ যারা সেলফি ওঠে বেশি বেশি ওদের উদ্দেশ্যে কিছু বলবি বল বল চকলেট খাবি না আয় চকলেট খেয়ে যা তোর এদিকে আয় এদিকে চকলেট খেয়ে যা ভাই তুই দাঁড়া একটু পানি লো চুলগুলো এরকম খারাপ সেলফি কাটিং